হ্যালো গাইস, আজকে আমি বানাতে চলেছি ডিমের ভুজিয়া। তার জন্য 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, তাকে কুচি কুচি করে কেটে নিয়েছি এবং 2টো মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, 2টো ডিম, একটা কাঁচা লঙ্কা, 4 কোয়া রসুনকে ভালো করে কুচিয়ে নিয়েছি। তারপর আমি কড়াইটা চাপিয়ে দেবো গ্যাসে, গরম করে নেবো। তারপর তার মধ্যে দেবো 4 চামচ মতো তেল, সাদা তেল, এবং তার মধ্যে দেবো আস্ত গোটা জিরা 1 চা চামচ, 1 চা চামচ। জিরাটা ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে কুচানো রসুন দিয়ে দেবো এবং তার মধ্যে কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো কুচানো। কড়াইটা গরম তেলটা গরম হয়ে গেছে, না পেঁয়াজ আর রসুনটা লাল লাল হয়ে গেছে। তারপর পেঁয়াজটা ছেড়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে কুচানো টমেটোটা দিয়ে দেবো। হালকা ভাজবো, বেশি ভাজবো না পেঁয়াজটা, কারণ বেশি ভাজার প্রয়োজন নেই। এই ভুজিয়াটাতে পেঁয়াজটাতে ভাজা দরকার নেই, হালকা ভাজা হলেই চলবে, কারণ পেঁয়াজটাই বেশি ভালো লাগে। বেশি ভাজা হয়ে গেলে ন্যাতা ন্যাতা হয়ে যায় কেমন। এবার তার মধ্যে কুচানো টমেটোটা দিয়ে দিলাম। কুচানো টমেটো একটু নরম হয়ে আসলে তার মধ্যে আমি ফেটানো 2টো ডিম দিয়ে দেবো। ফেটিয়ে দিতে হবে, নাহলে অতটা ভালো হয় না। এটা বাটিতে ফেটিয়ে নিলাম, ফেটিয়ে নিয়ে ডিমটা দিয়ে দেবো। এবার এর মধ্যে দেবো নুন, আন্দাজ মতো নুন, আর একটু 1 চিমটে হলুদ, আর 1 চিমটে কাশ্মীরি গুঁড়ো লঙ্কাও দিয়েছিলাম, ওটা দেখানো হয়নি। লবণটা একটু কম মনে হচ্ছিল আমার, তার জন্য আবার দিলাম নুনটা। এবার এটাকে ভাজতে থাকতে হবে, প্রায় মিনিমাম এটাকে 10 মিনিট মতো ভাজতে হবে। ভাজতে ভাজতে এর মধ্যে একটা আমি ভাজা মশলা দিব। ভাজা মশলাটাতে আছে গোটা শুকনো লঙ্কা, গোটা তেজপাতা, গোটা গরম মশলা, গোটা ধনে, গোটা জিরে আর 5 ফোড়ন। এটাকে ভেজে গুঁড়ো করে রেখেছি, এটা এখন দিয়ে দেবো 1 চা চামচ মতো, দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। মশলাটা দেওয়া হয়ে গেছে, এবার আমি এটাকে ভাজতে থাকবো। ভাজতে ভাজতে যে কালারটা যখন চলে আসবে, লাল হয়ে যাবে, তখন এটা কমপ্লিট হয়ে যাবে। এই যে আমার ভাজাটা হয়ে এসছে, এবার নামিয়ে নেব আমি। এই যে সম্পূর্ণ লাল লাল হয়ে গেছে, ভাজা ভাজা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি নামিয়ে নেব। হয়ে গেছে আমার ডিমের ভুজিয়া, কমপ্লিট। টাটা।